আমাদের চুলটাকে একটু সফট করার জন্য, একটু সিল্কি করার জন্য, একটু শাইনি করার জন্য কিন্তু অনেক সময় অনেক প্রোডাক্ট আমরা ইউজ করে থাকি। তার জন্য একটা ভালো তেল আমরা প্রায় সবাই খুঁজে থাকি, কারণ দেখো যতই বলো না কেন তেলের ভূমিকা কিন্তু একটু একটু আছেই। তেল যে ইউজ করতেই হবে, তেল ছাড়া যে চুল একদম ভালো থাকে না তা কিন্তু না, বাট হ্যাঁ একটা হেয়ার অয়েল অ্যাপ্লিকেশন তার জন্য খুব বেশি জরুরি হয়ে যায়, যার চুল প্রচণ্ড পরিমাণে ড্যামেজ, ডিহাইড্রেটেড এবং ভীষণভাবে যার চুলে কিন্তু স্প্লিটেন্সের সমস্যা আছে। কারণ যদি একবার তোমার স্প্লিটেন্ট হওয়া শুরু হয়ে যায় না, তাহলে সেটা আটকানো কিন্তু বেশ কঠিন হয়ে দাঁড়ায়। অনেকের কিন্তু তেল মাখাটা একটা হ্যাবিট হয়ে গেছে, তেল মাখতেই হবে এবং তাদের জন্য একটা ভালো তেল অবশ্যই দরকার, কারণ তোমরা কিন্তু প্রায় সময়ই তেল মাখো, তাই ভালো তেল না হলে সেটা ওয়েস্ট হয়ে যায়, তাই না? আর দেখো একটা ভালো তেল খুঁজতে কোথায় আর যাবো বলো, মার্কেটেই তো খুঁজবো, তাই না? একটা ভালো নামি ব্র্যান্ডের একটা বেশ ভালো তেল ইউজ করবো, এরকমই মাথায় থাকে। বাট সবসময় কি ওই ভালো ব্র্যান্ডের যে তেলটা তুমি ইউজ করছো তো চুলের জন্য যে সেটা ভালো হবে এমনটা তো নাও হতে পারে, আবার খুব ভালো হতে পারে। ঠিক সেরকমই কিন্তু একটা ফেমাস ব্র্যান্ডের ফেমাস হেয়ার অয়েলের রিভিউ নিয়ে আজকে আমি চলে এসেছি। তাই চলো আর বেশি বকবক না করে দেখে নিই যে অ্যাকচুয়ালি এই তেলটা কতটা ভালো, আদেও ভালো কিনা বা কাদের জন্য ভালো হবে। চলো দেখে নিই। আজকে আমি নিয়ে চলে এসেছি মামা আর্থের হিবিস্কাস ড্যামেজ রিপেয়ার হেয়ার অয়েলের উপর ডিটেল একটা রিভিউ নিয়ে, যেটার ফ্রন্ট পোর্শনে কিন্তু লেখা এর মধ্যে হিবিস্কাস এবং কারি লিফ আছে। আর আমি তোমাদের কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে জবা ফুল আর কারি পাতা আমাদের চুলের জন্য ঠিক কতটা ভালো, তাই না? অনেক ডিআইওয়াই রেমেডি তোমার সাথে আমি শেয়ার করেছি এবং আজকে কিন্তু শেয়ার করবো এটা ডিটেল ইনগ্রিডিয়েন্ট লিস্টটা। অ্যাকচুয়ালি তোমাদের চুলের জন্য এটা কতটা কাজে লাগবে, আমি ইউজ করে কি রেজাল্ট পেয়েছি, সব কিছু কিন্তু ধীরে ধীরে বলে দিচ্ছি। তাই একটুও মিস করো না, একটু স্কিপ করো না, স্কিপ না করে পুরোটা ডিটেলে দেখতে থাকো। ফার্স্টেই বলে দিচ্ছি এটা কিন্তু তোমরা অফলাইন মার্কেটেও পেয়ে যাবে আর অনলাইনেও পেয়ে যাবে। অনলাইনে যদি তোমরা একটা আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে যদি সাইন আপ করো, সঙ্গে সঙ্গে যদি তোমরা নিউ ইউজার হও, মানে হয়তো ওই ফোন নাম্বার এবং ওই ইমেল আইডি থেকে মামাআর্থের ওয়েবসাইট থেকে যদি তোমরা কিছু পারচেস না করে থাকো, সঙ্গে সঙ্গে 100 টাকা পেয়ে যাবে মামা ক্যাশ হিসেবে, যেটা তোমরা যখন কোনো প্রোডাক্ট পারচেস করবে তখন কিন্তু ওই 100 টাকাটা ইউজ করতে পারবে। মানে যদি প্রোডাক্টের দাম হয় 200 টাকা, তাহলে তোমাদের কাছ থেকে নেবে 100 টাকা। ওটা হচ্ছে ডাইরেক্ট ওয়েবসাইটের লিঙ্ক। আর এছাড়াও কিন্তু তোমরা বিভিন্ন প্ল্যাটফর্মে মানে অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবে, তার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, কোনো ব্যাপার না। আর ডিসকাউন্ট তোমরা প্রায় সব জায়গায় কম বেশি ভালো মতনই পেয়ে যাবে। ওয়েবসাইটে ডিসকাউন্টটা একটু বেশি চলে, সেই কারণে কিন্তু আমি ওই লিঙ্কটা ফার্স্টে দিয়ে রেখেছি। লোকাল মার্কেটে কিন্তু আমি দেখেছি যে মামাআর্থের প্রোডাক্টে 20% ডিসকাউন্ট খুব কম জায়গাতেই দেয়, বেশিরভাগ জায়গাতেই কিন্তু 10% ডিসকাউন্ট দিয়ে থাকে। আর ওদের ওয়েবসাইটে বেশিরভাগ সময় কিন্তু 35% বা 25% এরকম ডিসকাউন্ট চলতেই থাকে। প্লাস বাই ওয়ান গেট ওয়ান অফারটাও কিন্তু চলে মাঝে মাঝে, যেটা আমি তোমাদেরকে অনেক সময় কমিউনিটি পোস্ট করে জানিয়ে দিই, তাই সেগুলোকেও মিস করে যেও না। 150 ml এর একটা হেয়ার অয়েলের দাম মোটামুটি কিন্তু 370 থেকে প্রায় 400 টাকার মতন নেয়, যখন যেরকম অফার চলে সেই অনুযায়ী দাম নেয়। এবং এটার কিন্তু একটা অ্যাপ্লিকেটরও তোমরা পেয়ে যাবে বটলটার উপরে। আর যেহেতু এটা আমি স্যাম্পল সাইজ প্রোডাক্ট ইউজ করছি, তাই এটাতে কোনো অ্যাপ্লিকেটর থাকছে না। আর স্যাম্পল সাইজ প্রোডাক্ট কোথা থেকে আমি পারচেস করেছি তার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেই অ্যাপ থেকে তোমরা পারচেস করে দেখতে পারো কেমন কাজ করছে। যদি ভালো কাজ করে তাহলে কিন্তু অবশ্যই তোমরা ফুল সাইজ প্রোডাক্ট কিনতে পারো। এছাড়াও রিভিউটা দেখার পরও তোমরা চাইলে ফুল সাইজ প্রোডাক্ট কিনতে পারো। এবার চলো দেখে নিই যেটার ফুল ইনগ্রিডিয়েন্ট লিস্টটা। এটার মধ্যে আছে সানফ্লাওয়ার অয়েল, মানে সূর্যমুখী তেলের যে বীজ আছে সেই বীজের অয়েল। তাছাড়াও এর মধ্যে আছে কোকোনাট অয়েল এবং এর মধ্যে আছে হিবিস্কাস অয়েল, ভৃঙ্গরাজ এক্সট্র্যাক্ট আছে, কারি লিফ আছে। এর পাশাপাশি কিন্তু এর মধ্যে আছে আইসোপ্রোপাইল মাইরিস্টেট আছে, এছাড়াও আছে আমন্ড অয়েল আছে, ব্রাহ্মী অয়েল আছে, আমলা আছে, এর মধ্যে ক্যাস্টর অয়েল আছে, এছাড়াও কিন্তু অ্যাভোকাডো অয়েল আছে, IFRA সার্টিফাইড অ্যালার্জেন ফ্রি ফ্র্যাগ্রেন্স দেওয়া আছে, ভিটামিন ই আছে, এছাড়াও আছে অ্যালোভেরা, আর আছে নিম সিড অয়েল, আর আছে গ্রেপসিড অয়েল এবং টিনোগার্ড টিটি। এটার মধ্যেও কিন্তু কেমিক্যাল এবং হার্বস দুটোই দেওয়া আছে, যার মধ্যে কোনো হার্মফুল কিছু নেই এবং কোয়াইট ইমপ্রেসিভ একটা ইনগ্রিডিয়েন্ট লিস্ট। শুধুমাত্র যে চুলকে সিল্কি করবে, শাইনি করবে, ড্যামেজটাকে রিপেয়ার করবে তা না, হেয়ার গ্রোথেও কিন্তু হেল্প করবে। কারণ এই যে দেখো এর মধ্যে কি আছে, কারি লিফ আছে, ভৃঙ্গরাজ আছে, এগুলো কিন্তু চুলকে গজাতে সাহায্য করে। ক্যাস্টর অয়েল আছে, আমলকি আছে, আমলকি, জবা ফুল এবং এই যে তোমার ভৃঙ্গরাজ, এই তিনটে কিন্তু চুলকে কালো করতেও সাহায্য করবে। এছাড়াও যেগুলো আছে নিম অয়েল, আমলা, ভৃঙ্গরাজ এবং নারকেল তেল, এগুলো কিন্তু স্ক্যাল্প থেকে ড্যান্ড্রফ ফ্রি রাখতে হেল্প করবে, কারণ ভীষণ পরিমাণে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে এর মধ্যে। আর যেহেতু সানফ্লাওয়ার অয়েল আছে, আমন্ড অয়েল আছে,
এগুলো আবার চুলকে ভীষণ পরিমাণে, আর ভিটামিন ইও দেওয়া আছে বলে গেছিলাম বলতে, তো এগুলো কিন্তু চুলকে ভীষণ পরিমাণে নারিশমেন্ট প্রোভাইড করবে যাতে ড্যামেজটা কন্ট্রোল হয়। আর ক্যাস্টর অয়েলও কিন্তু ভীষণ পরিমাণে চুলকে খুব সুন্দর করে একটা হাইড্রেশন প্রোভাইড করে, ময়শ্চারাইজেশন প্রোভাইড করে, যার জন্য চুলটা ভীষণ ভালো থাকে। আর এটার মধ্যে কিন্তু কোনো ধরনের আর্টিফিশিয়াল কিছু কালার ইউজ করা হয়নি, কিন্তু এটার মধ্যে যে ফ্র্যাগ্রেন্সটা আছে এত সুন্দর, সত্যি বলছি, যেটা মনে হয় খেয়ে নিই একদম, এত মিষ্টি একটা ভীষণ সুন্দর গন্ধ। তো যাই হোক, আশা করি কিন্তু উপকরণ দেখে তোমরা বুঝতে পারছো যে এই তেলটার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে ভালো ভালো কিছু উপকরণ আছে, যেটা আমাদের চুলকে ভীষণভাবে হেলদি রাখতে সাহায্য করবে, ভীষণ পরিমাণে কিন্তু ড্যামেজটাকেও কন্ট্রোল করবে, আর চুলটাকে সিল্কি শাইনি মজবুত বানাতে সাহায্য করবে। এবার আমি কি রেজাল্ট পেয়েছি, কেমন কাজ করছে, সেটা কিন্তু ধীরে ধীরে বলে দিচ্ছি। তার আগে এবার চলো জেনে নিই যেটা টেক্সচারটা কেমন। তারও আগে একটা কথা বলতে আমি একদম ভুলে গেছি, সেটা হচ্ছে এটা কিন্তু অল হেয়ার টাইপে ইউজ করা যাবে, মানে ড্রাই হেয়ার ড্রাই স্ক্যাল্পেও ইউজ করা যাচ্ছে এবং অয়েলি হেয়ার অয়েলি স্ক্যাল্পেও কিন্তু ইউজ করা যাচ্ছে, কোনো প্রবলেম নেই। বাট এটা বেস্ট অপশন হবে কাদের জন্য, যাদের প্রচণ্ড পরিমাণে ড্রাই হেয়ার বা ড্রাই স্ক্যাল্প, যে কোনো একটা ড্রাই, তাদের জন্য কিন্তু এই হেয়ারটা একদম আইডিয়াল হতে চলেছে। বাট আমার নিজের ড্রাই স্ক্যাল্প বা ড্রাই হেয়ার কোনোটাই প্রবলেম নেই, একদম পুরো অয়েলি স্ক্যাল্প অয়েলি হেয়ার, তারপরেও কিন্তু আমি এটা ইউজ করেছি। তার রেজাল্টটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি ইউজ করে কি কি ভালো রেজাল্ট পেয়েছি নাকি খারাপ রেজাল্ট পেয়েছি। আর অনেক সময় কিন্তু আমরা ভুলভালভাবে তেল ইউজ করার ফলে আমাদের চুলটাকে ড্যামেজ করে ফেলি, তাই তেল অ্যাপ্লাই করার সঠিক পদ্ধতি সম্পর্কেও কিন্তু ডিটেলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা দেখে নিও। তার ফলে দেখবে তেল ইউজ করলে চুল পড়ছে এই ধারণা থেকে কিন্তু তুমি একদম বেরিয়ে যাবে। তেল ইউজ করলে কিভাবে চুলের একদম চুল উঠবে না সেই সম্পর্কেও কিন্তু বিস্তারিত আলোচনা করেছি ওই ভিডিওটায়, তাই ওটাও দেখতে একদম ভুলো না। যাই হোক, তো এবার চলো দেখে নিই যে এটা টেক্সচারটা কেমন এবং কিভাবে ইউজ করলে আরও বেনিফিট পাবে তুমি, সব কিছু কিন্তু ধীরে ধীরে বলে দিচ্ছি। তাই চলো আর দেরি না করে এবার দেখে নিই যে এটা টেক্সচারটা কেমন বা এটা কীভাবে কি কাজ করছে। তো ফার্স্টেই বলে রাখছি যে এটার মধ্যে কিন্তু তোমরা যখন ফুল সাইজ প্রোডাক্টটা কিনবে একটা অ্যাপ্লিকেটর পেয়ে যাবে, তো সেটা দিয়ে অ্যাপ্লিকেশনটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো যাই হোক, এবার দেখো এটার যে অয়েলটা যেটা আছে সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা হেভি থিক অয়েল, এটা আমি বলবো না। আর খুব যে একবারে লাইট ওয়েট একদম ইউজ করলে কিছু বোঝাই যায় না, না এটাও না। তাই জন্য কিন্তু এই হেয়ার অয়েলটা ভালো, কারণ একদম লাইট ওয়েট হলে না, সেই ওই লাইট ওয়েট করার জন্য ওটার মধ্যে মিনারেল অয়েল ইউজ করতে হয় এবং আরও প্রসিডিওরের মধ্যে যেতে হয়, যার ফলে আসলেই বেনিফিটটা অনেকটা কমে যায়। সে কারণেই বলছি এই হেয়ার অয়েলটা কিন্তু সেরকম টাইপের নয়, তাই বেশ কমফোর্টেবল ইউজ করার জন্য কোনো প্রবলেম হয় না। আমি কিন্তু ওভারনাইট হেয়ার অয়েল রাখা খুব একটা বেশি পছন্দ করি না, স্পেশালি যাদের অয়েলি অ্যাকনি প্রোন স্কিন তাদের জন্য একদম সাজেস্টই আমি করি না। আর যেহেতু আমার নিজের ওই রকম টাইপের স্কিন, তাই আমি ওভারনাইট একদম রাখতে চাই না। যাদের প্রচণ্ড ড্রাই হেয়ার বা ড্রাই স্ক্যাল্প এবং ফেশিয়াল স্কিনও ড্রাই, তারা চাইলে ইউজ করতে পারো ওভারনাইট, বাট ওটা ইউজ না করলেও চলে। 1-1.5 ঘন্টা রাখলেই মোটামুটি হেয়ার অয়েলটা পেনিট্রেট করে যায় স্ক্যাল্পের মধ্যে, সুন্দর করে কাজ করতে থাকে। ভালো করে কিন্তু শ্যাম্পু করা অবস্থাতে তোমরা হেয়ার অয়েল অ্যাপ্লাই করবে, কোনো রকমের নোংরা স্ক্যাল্পে অ্যাপ্লাই করলে কি হয়, তেলটা পেনিট্রেট করতে পারে না। তেলটা একটু থিক, তো এটা পেনিট্রেট করতে একটু টাইম লাগে। সে কারণেই বলছি চুলের ধরো এরকম না যে তোমাকে আজকেই শ্যাম্পু করে আজকে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হবে, এরকম দরকার নেই। তুমি কালকেও শ্যাম্পু করে রাখতে পারো, আজকেও হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে পারো। শুধু দেখো চুলের যে যে স্ক্যাল্পটা আছে, স্ক্যাল্পটা যেন ক্লিন থাকে, এটা হলেই হবে। আমি কিন্তু এটা ইউজ করে দেখেছি এবং বেশ ভালো লেগেছে এই তেলটা আমার। চুলটাকে সত্যি প্রচণ্ড সিল্কি করে দেয়, ভীষণ পরিমাণে একটা সুন্দর শাইন আসে, মানে একটা ন্যাচারাল শাইন আসে, যেটা তুমি কিন্তু রোদে গেলে ভীষণ ভালো করে বুঝতে পারবে। আর এটা অ্যাজ আ কন্ডিশনারও তোমরা ইউজ করতে পারো বা অ্যাজ আ হেয়ার সিরাম তোমরা ইউজ করতে পারো। জাস্ট শ্যাম্পু করার পর 2 ড্রপ মতো নিয়ে ভালো করে লেন্থে অ্যাপ্লাই করে নিলে, নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। এটা করে দেখো তোমরা, এই টিপটা ফলো করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। যেহেতু এর মধ্যে আমলা আছে, ভৃঙ্গরাজ আছে, কারি লিভস আছে, তার জন্য কিন্তু হেয়ার গ্রোথেও হেল্প করবে। তাই এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারলে তুমি বুঝতে পারবে যে তোমার চুলের গ্রোথটা ভালো হচ্ছে, চুলের যে টেক্সচারটা সেটা ইমপ্রুভ করছে এবং তার পাশাপাশি কিন্তু চুলে খুব সুন্দর ন্যাচারাল একটা কালারও আসছে, মানে লাল বা ব্রাউন কালারের কথা বলছি না, ন্যাচারাল একটা হালকা একটা ব্ল্যাক কালার আসতে পারে। যাদের হোয়াইট হেয়ারের প্রবলেম আছে, একদম সাদা চুল, তাদের কিন্তু একদমই কালো চুল হয়ে যাবে। এসব ভুলভাল কথাবার্তা আমি একদম বলবো না, এটা হওয়া একদম পসিবলই না। তাই যারা সবসময় ব্যবহার করার জন্য একটা সুন্দর হেয়ার অয়েল খুঁজছো, তারা কিন্তু অবশ্যই মামা আর্থের এই হিবিস্কাস ড্যামেজ রিপেয়ার হেয়ার অয়েলটা ইউজ করতে পারো। সত্যিই ভীষণ ভালো হেয়ার অয়েলটা, এটা স্মেলটাও খুব সুন্দর, তোমরা ইউজ করো, দেখবে খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। এটার যে ইনগ্রিডিয়েন্ট লিস্টটা আছে সেটা দিয়ে কিন্তু ন্যাচারালি আমরা বাড়িতেও ডিআইওয়াই হোমমেড হেয়ার অয়েল বানিয়ে ইউজ করতে পারি, সেটারও কিন্তু ভালো রেজাল্ট তোমরা পাবে। সেই সংক্রান্ত ভিডিও চাইলে অবশ্যই কিন্তু দেখো, আমার চ্যানেলে প্রচুর এই ধরনের ডিআইওয়াই হোমমেড হেয়ার অয়েলের ভিডিও আছে, এই উপকরণগুলোই দেওয়া আছে।
এবার এক্স্যাক্টলি প্রত্যেকটা উপকরণ জোগাড় করে আমাদের পক্ষে বানানো সবসময় পসিবল হয় না, তাই যতটুকু পাচ্ছ ততটুকু দিয়ে বাড়িতে বানিয়ে ইউজ করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। আশা করছি ভিডিওটা একটু হলেও হেল্পফুল ছিল, তাই প্লিজ কেউ লাইক করতে ভুলো না। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে জানিও, এবং যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নিও এরকমই সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও। টিল দেন টেক কেয়ার অ্যান্ড বাই বাই। And finally, thank you for watching this video.